আমাদের সংগ্রাম চলবেই চলবে, জনতার সংগ্রাম চলবে, জনতার সংগ্রাম চলবে। অপমানে অপমানে নয় সুখ সম্মানে বাঁচবার অধিকার কাটতে, দাসের নির্মুখ ছাড়তে, অগণিত মানুষের প্রাণপণ যুদ্ধ চলবেই চলবেই, জনতার সংগ্রাম চলবে, জনতার সংগ্রাম চলবে। প্রতারণা প্রলোভন প্রলেপে হোক না ধার নিশ্চিদ্র, আমরা তো সময়ের সারথি, নিশিদিন নিশিদিন কাটাবো বিনিদ্র, নিশিদিন কাটাবো বিনিদ্র। দিয়েছি তো শান্তি, আরো দেব স্বস্তি, দিয়েছি তো সম্ভ্রম, আরো দেব অস্তি। প্রয়োজন হলে দেব এক নদী রক্ত, রক্ত রক্ত রক্ত। হোক না পথের বাধা প্রস্তর শক্ত, হোক না পথের বাধা প্রস্তর শক্ত, অবিরাম যাত্রার চির সংঘর্ষে একদিন সে পাহাড় টলবেই টলবেই, জনতার সংগ্রাম চলবে, জনতার সংগ্রাম চলবে। হতে পারি পথশ্রমে আরো বিধ্বস্ত, বিকৃত নয় তবু চিত্ত, আমরা তো সুস্থির লক্ষ্যের যাত্রী, চলবার আবেগে তৃপ্ত। আমাদের পথরেখা দুস্তর দুর্গম, আমাদের পথরেখা দুস্তর দুর্গম, সাথে তবু অগণিত সঙ্গী, বেদনার কোটি কোটি অংশী। আমাদের চোখে চোখে লেলিহান অগ্নি, সকল বিরোধ বিধ্বংসী। এই কালো রাত্রির সুকঠিন অর্গল কোনদিন আমরা যে ভাঙবই, মুক্ত প্রাণের সারা আনবই। আমাদের শপথের প্রদীপ্ত স্বাক্ষরে নতুন সূর্য শিখা জ্বলবেই জ্বলবেই জ্বলবেই। জনতার সংগ্রাম চলবেই, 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 চলবে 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 চলবে। ভিডিওটি ভালো লাগলে প্রেস লাইক এবং ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।